আমরা কিছু ওটা দেবার লাগে। কই বাড়ি আপনার? কৃষ্ণনগর। আবার থেকে এখানে আইসুন কবে কোন সময় আইসুন? ও তো আজকে সকালে আইছি। সকালে আইসুন এখানে বানাইয়া খাই দিছে? বানাইয়া তো নিজেই বানাইছি। নিজেও বানাইছুন। কয়জন মানুষ করো? মানুষ আমরা 7 জন। 7 জন। তা বাকিরা কই গেছে? আছে তো কোনো রিলিফ পাইছেন না? কবে আইছেন আপনি? আজকে আইছেন। বাড়ি কই? ভিতরে। জল কতটুকু করছে গরো? কমর জল। তো এখানে কয়জন বাড়ির ঘরে কতজন আছেন? 6 জন। তো এটা একটাই উবনি না আরো বানাইছে? আর একটা বানাইতেছে। চলেননি খানি উনি সব কিছু আসেনি আপনার? আচ্ছা আচ্ছা। আজকে সকালে জল ঢুকছে নি? আজকে আইসুন। আমাদের ইয়ং জেনারেশন গ্রুপের সেক্রেটারি অংশুমান দাস, মান্না দাস, ওনারা ধরে নিয়ে এসেছেন এখানে খবরাখবর নিতে। জলের কীরকম ওনারা জলের মধ্যে কষ্ট করছেন। আমরা ইয়ং জেনারেশন গ্রুপের পক্ষ থেকে আজকে অংশুমান দা জলে নেমে হাঁটু জল নাকি অংশুমান দা? হাঁটু জল কেন, এখানে বুক জল আছে। পরাতি গ্রামে আজকে আমি আমার টিমকে নিয়ে এসেছি ইয়ং জেনারেশন গ্রুপের পক্ষ থেকে। এসে দেখলাম আপ টু শিমুলতলা মণিপুরি বস্তি অবধি গেলাম, গিয়ে দেখলাম যে এদিকের মানুষের 95% মানুষ জলের নিচে ডুবিয়ে গেছে। যেহেতু এটা নিচা জায়গা, আমরা আজকে আমাদের গ্রুপ থেকে এখানে এসে মানুষের কী সমস্যা হচ্ছে সেটা দেখতে এসেছি। আগামী দিনে আমরা প্রস্তুত থাকবো যে আমাদের রিলিফ এগুলো দেওয়ার জন্য। আমি হচ্ছে পুরো 95% জল একদম নিচে ডুবিয়ে গেছে। এখানে দেখতে পাবেন প্রায় আমার, এই যে আমি নামতে পারছি না, প্রায় আমার হাঁটু জল হবে। আমি দেখলাম। তারপর এখানের 95% যারা জল ডুবন্ত হয়ে তাদের বাড়ি ডুবে গেছে, তাদের যে বাঁধ আছে, রাস্তার যে বাঁধের উপর তারা টঙ্গি বানিয়ে প্রত্যেকে টঙ্গি বানিয়ে এখানে মানে স্থান নিতে আসছে। আমরা প্রায় দেখলাম 200 থেকে 250টা পরিবার অলরেডি এখানে এসছে। শুনতে পারলাম যে আরও শখানেক বাড়ি এখানে আসবে। এতদ অঞ্চলের বিভিন্ন মানুষের সাথে আমরা কথা বলতে গিয়ে আমরা বিভিন্ন রকমের দুর্যোগের তাদের কাছ থেকে খবর পেলাম। না হয় আমরা ইয়ং জেনারেশন গ্রুপ থেকে আমরা রিলিফ দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। আমরা আগামীকালকে আমরা এখানে এসে আমরা রিলিফ দিয়ে যাব। আমার দেখার মধ্যে সবচেয়ে বেশি আজকের দিনে কষ্ট করাতি গ্রামের এই এলাকাতে কষ্ট করছে। তার আগে আমরা দেখেছিলাম বেরেঙ্গাতে অনেক মানুষ বহুত কষ্ট। বেরেঙ্গা তো বাঁধ ভেঙে বিভিন্ন জায়গায় জলে একদম ডুবে গেছে। দেখা যাক কি হয়। জলের পরিস্থিতি দেখবেন এখানে নদী, এই যে নদী, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা একটা নদী। নদীর সাথে নদীর জলের স্রোতটা দেখতে পাবেন। নদীর জলের স্রোতটা প্রচুর বেশি।